হ্যালো বন্ধুরা, এসএসসি ইংলিশ ফার্স্ট পেপারের আরেকটা লেসনে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ছি আর উই অ্যাওয়্যার ইউনিটের লেসন নাম্বার 1, দ্য ফেরি বোট। লেসনটিতে তোমাদের সাথে আমি আছি অনিন্দ কুমার চৌধুরী। চলো পড়াশোনা শুরু করে দিই। Read the text and answer the following questions. Is there anybody here who has ever crossed a river by a country boat? এখানে এমন কি কেউ আছে যে ডিঙি নৌকা দিয়ে কখনো নদী পার হয়েছে? I have, teacher, said Jamil, and I clearly remember what happened in that journey. আমি পার হয়েছি শিক্ষিকা, জামিল বলল, এবং আমার স্পষ্ট মনে আছে ওই ভ্রমণে কি ঘটেছিল। Would you please tell us what happened? The teacher asked. তুমি কি অনুগ্রহ করে আমাদের বলবে কি হয়েছিল? শিক্ষিকা প্রশ্ন করলেন। Okay, teacher, it happened when I was in class 6. On a weekly bazaar day, people were coming back with the shopping bags and baskets in hands, on shoulders and heads. দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি বুঝতে পারছি যে খুব বিজি একটা দিন, সেদিন বাজার হচ্ছিল। তো মানুষজন কিন্তু তাদের মাথায়, কাঁধে, হাতে অনেক ব্যাগ নিয়ে একসাথে নদী পারাপার করার জন্য সেখানে আসছিল। নিশ্চয়ই শিক্ষিকা, এটি ঘটেছিল যখন আমি 6ষ্ঠ শ্রেণীতে ছিলাম। এক সাপ্তাহিক বাজারের দিনে মানুষ তাদের বাজারের থলে, ঝুড়ি হাতে, কাঁধে এবং মাথায় নিয়ে ফিরছিল। দেখো তো বন্ধুরা, কীরকম একটা কনজেস্টেড সিচুয়েশন। আমরা সামনে পড়তে থাকি। They had to cross the river. It was not a big river. তাদের নদী পার হওয়া লাগতো। নদীটি বড় ছিল না। There was a ferry boat plying on the river. নদীতে একটি খেয়া নৌকা নিয়মিত চলাচল করছিল। The boat could cross it in 8 to 10 minutes. নৌকাটি 8 থেকে 10 মিনিটে নদীটি পার হতে পারত। It was just after sunset. সময়টি ছিল ঠিক সূর্যাস্তের পর। The weather was getting bad. আবহাওয়া আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছিল। The wind started blowing from the northwest. উত্তর পশ্চিম দিক থেকে বাতাস বইতে শুরু করলো। Black clouds were moving fast in the sky. আকাশে কালো মেঘ দ্রুত গতিতে এগিয়ে চলছিল। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি বুঝতে পারছি যে অলরেডি একটা বিজি ডে, তার মধ্যে ওয়েদার আস্তে আস্তে খারাপ হচ্ছে। আমরা কিন্তু অলরেডি আন্দাজ করতে পারছি যে নৌকা পারাবার নিয়ে এক ধরনের একটা ভিড় আমরা সামনে দেখতে পাবো মনে হচ্ছে। Everybody was trying to get into the boat. সবাই নৌকায় চড়ার চেষ্টা করছিল। No more, please wait, shouted the boatman, but nobody listened to him. প্রত্যেকেই নৌকায় ওঠার চেষ্টা করছিল। আর না, দয়া করে অপেক্ষা করুন, মাঝি চিৎকার করছিল, কিন্তু কেউই তার কথা শোনেনি। What happened then, Jamil? asked Rumi. রুমি হচ্ছে জামিলের একজন ফ্রেন্ড। সে জিজ্ঞাসা করলো যে তারপর কি হলো জামিল? With too many people on board, the boat sank in the middle of the river, replied জামিল। দেখো বন্ধু, এটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম যে অলরেডি আমাদের নদী বা আমাদের ওয়েদার অলরেডি খারাপের দিকে যাচ্ছে। তার মধ্যে এতজন মানুষ, তাদের সাথে মালামাল আছে, সবাই ঠাসাঠাসি করে নৌকায় উঠলো। এখন নৌকা তো মাঝ নদীতে ডোবার একটা বড় সম্ভাবনা আছে, আর তাই ঘটলো। Oh no! What happened then? asked the teacher. ও না, তারপর কি ঘটলো? শিক্ষিকা জিজ্ঞাসা করলেন। Thank God, there were no casualties. All the passengers swam to the other side. All the passengers হবে এখানে, যেহেতু অনেকজন প্যাসেঞ্জার ছিল। All the passengers swam to the other side. সৃষ্টিকর্তাকে ধন্যবাদ, কেউ হতাহত হয়নি। সকল যাত্রী সাঁতরে নদীর ওপারে চলে গিয়েছিল। But some of them lost the stuff they were carrying, such as oil, salt and milk, said Jamil. কিন্তু তাদের মাঝে কয়েকজন তাদের বহন করা কিছু জিনিস, যেমন তেল, লবণ এবং দুধ হারিয়ে ফেলেছিল। জামিল বলল, স্বাভাবিক বন্ধুরা, যদি একটা মাঝ রাস্তায় নৌকা ডুবে যায়, তখন তো তুমি তোমার আশেপাশে কি আছে, তোমার হাতে কি ছিল, তার দিকে তুমি খেয়াল করবে না। তুমি হচ্ছে প্রথমে নিজে ওপারে সাঁতরে যাওয়ার জন্য চেষ্টা করবে। Were you on the boat? asked the teacher. No, teacher. Seeing the boat overcrowded, I waited for the next boat, replied জামিল। দেখো, জামিল খুব সচেতনমূলক একটা কাজ করলো। টিচার জিজ্ঞাসা করলো, তুমি কি নৌকায় ছিলে? জামিল বলল, না টিচার, আমি ছিলাম না। যখন আমি দেখেছি যে নৌকাটা অলরেডি ওভারক্রাউডেড মানে হলো বোঝাই, নৌকাটা অলরেডি বোঝাই হয়ে আছে। আই ওয়েটেড ফর দ্য নেক্সট বোট, আমি পরবর্তী নৌকার জন্য অপেক্ষা করলাম। জামিল বলল, ইউ ডিড দ্য রাইট থিং জামিল, তুমি সঠিক কাজটি করেছো জামিল। এই কথাটা টিচার বলছে। তো বন্ধুরা, আমরা এখান থেকে দুটো ইম্পর্টেন্ট লেসন পাচ্ছি আমাদের রিয়েল লাইফে, আমাদের জীবনে অ্যাপ্লাই করার মতো। লেসন দুটো হলো, যদি তোমরা কখনো দেখো যে কোনো নৌকা বা যে কোনো জায়গা, যে কোনো একটা বাস হতে পারে, নৌকা, ট্রেন, যেখানে অলরেডি অনেক মানুষ ওভারক্রাউডেড হয়ে আছে, সেখানে ওঠাটা একটা ভালো আইডিয়া হবে না। যে কোনো সময়, যেহেতু এগুলো মানুষেরই বানানো মেশিন, সেগুলো যে কোনো সময় ফেল করতে পারে, বা নৌকা হলে সেটা ডুবে যেতে পারে। সো আমরা কখনো ওভারক্রাউডিং করবো না, তাতে আমাদের তো অসুবিধা হয়, আর যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে তখন সবার অসুবিধা হবে। আর দ্বিতীয় যে লেসন, সেটা হলো, যদি কখনো মাঝ নদীতে এরকম নৌকা ডুবে যায়,
বা কোনো ইমার্জেন্সি সিচুয়েশন আসে যে কোনো জায়গাতে, আমরা আমাদের সাথে কি রেখেছি সেটার কথা চিন্তা না করে আমরা প্রথমে নিজেদের বাঁচানোর চেষ্টা করব, প্রথমে একটা নিরাপদ জায়গাতে যাব। ফর এক্সাম্পল, এই নৌকা ডুবার সময় যদি কেউ চিন্তা করতো যে না আমার দেল কোথায়, সেইগুলো চিন্তা করতে গেলে কিন্তু সে নদীতে ডুবে যেত। সেগুলো ফেলে কিন্তু তারা নিরাপদ একটা স্থানে সাঁতার কেটে চলে গিয়েছিল। খুব ইন্টারেস্টিং একটা স্টোরি আমরা পড়ে ফেললাম, এখন আমরা কিছু এমসিকিউ করে ফেলি। চলো তাহলে বুঝতে পারবো যে স্টোরিটা আমরা আদৌ ঠিকমতো বুঝতে পেরেছি কি পারিনি। আর ফেরি বোট ওয়াজ প্লাইং অন দ্য রিভার, হিয়ার প্লাইং মিনস, ওকে, এখন প্লাইং মানে কি সেটা আমাদেরকে বলতে বলছে। একটা জিনিস খেয়াল করে দেখো বন্ধুরা, হিয়ার প্লাইং মিনস এটা হচ্ছে সেন্টেন্সের প্রথম অংশ, আর আমার অপশনগুলোতে দেওয়া আছে সেন্টেন্সের পরের অংশ। অতএব আমার এইখানে যতগুলো ক্যাপিটাল লেটার আছে সবগুলো ক্যাপিটাল লেটারই স্মল লেটার হবে। প্লেইং উইথ আদার বোটস, এখানে প্লাইং এখানে প্লেইং হবে, PLAYING, playing with other boats, sinking in the river, traveling along a route, waiting for passengers. তো প্লাইং মানে কি অন্য নৌকার সাথে খেলাধুলা করা? তা না, নদীতে ডুবে যাওয়া। ট্রাভেলিং অ্যালং আ রুট, একটা নির্দিষ্ট পথ ধরে চলে যাওয়া। ওয়েটিং ফর প্যাসেঞ্জার্স, যাত্রীদের জন্য অপেক্ষা করা। প্লাইং মানে হলো চলাচল করা, একটা নৌকা প্লাইং অন এ রিভার, আর বোট প্লাইং অন এ রিভার মানে হলো নৌকাটি নদীতে চলাফেরা করছে। সো আমাদের আনসার হলো সি, ট্রাভেলিং অ্যালং আ রুট। Why was everybody trying to get into the boat? সবাই কেন এত তাড়াহুড়ো করে নৌকাতে ওঠার চেষ্টা করছিল? আমি কিন্তু স্টোরিতে বুঝতে পেরেছি যে আস্তে আস্তে ওয়েদারটা খারাপের দিকে যাচ্ছিল, আর মানুষ মনে করছিল যে ওয়েদার যদি একবার খারাপ হয়ে যায় তাহলে তো আমি বাজারে আটকে যাব, বাসায় যেতে পারবো না। সেই কথা চিন্তা করে তারা ঠাসাঠাসি করে নৌকায় ওঠার চেষ্টা করছিল। সো দেখি এরকম কোনো অপশন আমাদের আছে কিনা। ইট ওয়াজ আ উইকলি বাজার ডে, ঠিক না। আফটার সানসেট নো ফেরি উড প্লাই অন দ্য রিভার, এরকমও কোনো কথা বলা ছিল না। এভরিবডি হ্যাড শপিং ব্যাগস উইথ দেম, এটাও পার্টিকুলার কোনো রিজন হতে পারে না। শপিং ব্যাগ থাকলে যেমন ঠাসাঠাসি করে উঠতে হবে এমন কোনো কথা নেই। ইট ওয়াজ গোয়িং টু বি ডার্ক, ইট ওয়াজ গোয়িং টু বি আ ডার্ক অ্যান্ড স্টর্মি ইভিনিং, এটা হতে পারে যে আমাদের যে ইভিনিং, যে সন্ধ্যার কথা আমরা বলছি, সেটা কিন্তু আস্তে আস্তে স্টর্মি হয়ে যাচ্ছিল, খুব অন্ধকার হয়ে যাচ্ছিল। তাই মানুষ চাচ্ছিল যে অন্ধকার হওয়ার আগে বা ঝড় আসার আগে তাড়াতাড়ি নদীটা ক্রস করে চলে যেতে। আমরা এখানে বুঝতে পারছি যে যে প্যাসেঞ্জাররা ঠাসাঠাসি করে ওঠার চেষ্টা করছে তাদের লজিকটা কি এরকম ঠাসাঠাসি করে ওঠার। তারা ভাবছিল যে যদি একবার ঝড় এসে পড়ে তখন তো আমি পার হতে পারবো না, তো আমি এখনই নদীটা পার করে ফেলার চেষ্টা করি। দ্য বোটম্যান রিকোয়েস্টেড দ্য পিপল টু ওয়েট বিকজ, বোটম্যান কেন, মাঝি কেন বললো মানুষজনদের অপেক্ষা করতে? কারণ আমরা কিন্তু স্টোরি থেকে অলরেডি পড়ে ফেলেছি যে তার নৌকায় অলরেডি ওভার ক্রাউডেড ছিল, সে বুঝতে পারছিল যে তার নৌকায় মানুষ জায়গা হচ্ছে না। তো মাঝি হিসেবে সে তো জানে তার নৌকার ক্যাপাসিটি কতটুকু, এই জন্য সে মানুষজনদের বলছিল যে যাতে তারা আর নৌকায় না ওঠে, নৌকা অলরেডি ওভারক্রাউডেড হয়ে গেছে। অপশন কি আছে একবার দেখে ফেলি। হিজ বোট ওয়াজ ভেরি স্মল, এরকম কোন ইনফরমেশন কিন্তু আমাদের প্যাসেজে ছিল না। বোট হ্যাড অলরেডি টু মেনি পিপল, এটা হতে পারে, বি কুড বি অ্যান আনসার। আমরা তাও একটু বাকি অপশনগুলো দেখিনি। দেওয়ার আদার বোটস দে কুড টেক, এরকম কোন ইনফরমেশনও বলা ছিল না। হি উড নট ফেরি পিপল উইথ ব্যাগস অ্যান্ড বাস্কেটস, এরকম কোনো কথা একেবারে প্যাসেজে বলা ছিল না। তো আমাদের আনসার হলো বি। With too many people on board, the boat sank. Here the phrase on board means, আচ্ছা, too many people on board. On board phrase-টা মানে কি সেটা এখানে জানতে চাচ্ছে। দেখো, on board মানে হলো একটা কোনো কিছুর উপরে, সেটা নৌকায় হতে পারে, বিমানে হতে পারে। অন বোর্ড মানে আই এম অন বোর্ড দ্য এয়ারক্রাফট, আই এম অন বোর্ড দ্য বোট। সো অন দ্য বোট কুড বি দ্য কারেক্ট আনসার, সেটাই সব থেকে সেন্সিবল আনসার মনে হচ্ছে। সো এটা আমরা একটু হালকা করে মার্ক করে রাখি, এটা হতে পারে অন দ্য উডেন বোর্ড, না আউটসাইড দ্য বোর্ড। আউটসাইড দ্য বোর্ড তো একেবারেই না, অন বোর্ড মানে বোটের উপরে। অন দ্য নোটিস বোর্ড, এটা তো একেবারেই না, কারণ হচ্ছে আমরা এখন বোটের কথা বলছি, নোটিস বোর্ডের কথা তো বলছি না। সো আমাদের আনসার হচ্ছে এ। There were no casualties. The statement tells us that ক্যাজুয়ালিটি মানে কি বলো তো বন্ধুরা? ক্যাজুয়ালিটি মানে হলো যখন কেউ মারা যায় কোনো অ্যাক্সিডেন্টে, ক্যাজুয়ালিটি মানে হলো যখন কেউ মারা যায়। তো যদি এই নৌকা ডুবিতে কোনো মানুষ মারা যেত তখন আমরা বলতাম যে ইয়েস দেয়ার ওয়ার সাম ক্যাজুয়ালিটিস, বা কেউ মারা গিয়েছিল। কিন্তু আমরা এই স্টোরি থেকে জানতে পারছি যে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কেউ মারা যায়নি। সো দেয়ার ওয়ার নো ক্যাজুয়ালিটিস। দ্য স্টেটমেন্ট টেলস আস দ্যাট নোবডি ডাইড, এটাই হচ্ছে কারেক্ট আনসার। আমরা জানি ক্যাজুয়ালিটি মানে হলো মারা যাওয়া, সো নো ক্যাজুয়ালিটি মানে হলো নোবডি ডাইড। দ্য বোট ওয়াজ ওভারক্রাউডেড। হিয়ার ওভারক্রাউডেড মিনস, ওভারক্রাউডেড মানে কিন্তু বন্ধুরা আমরা অলরেডি প্যাসেজে পড়ে ফেলেছি, এটা নিয়ে আমাদের প্যাসেজটা ছিল। ওভারক্রাউডেড মানে হলো যে আমাদের অনেকজন মানুষ একসাথে একটা জায়গাতে ঠাসাঠাসি করে রয়েছে। পিপল ওয়ার কোয়ারেলিং অন দ্য বোট, ঝগড়া করছিল না তো। দ্য বোট ওয়াজ আনএবল টু ক্যারি এনি মোর পিপল, ইয়েস দিস ইজ দ্য কারেক্ট আনসার, যে বোট অলরেডি অনেক মানুষ ধারণ করে ফেলেছিল আর জায়গা ছিল না।
অন্য কোনো মানুষের জন্য। দ্য বোটম্যান ডিড নট লাইক আ ক্রাউড, এরকম কোনো কথা তো বলা ছিল না। পিপল ওয়ার সিটিং অন দ্য বোটস ব্যাম্বু হুড, এই কোনোটাই ওভারক্রাউডেড মিনিং না। ওভারক্রাউডেড মানে হলো এমন একটা সিচুয়েশন যেখানে আর লোক অ্যাকোমোডেট করার কোনো সিচুয়েশন নাই। দ্য বোট ওয়াজ আনএবল টু ক্যারি এনি মোর পিপল। একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ করে ফেলে এখন বন্ধুরা, ডিসকাস ইন গ্রুপস অ্যান্ড রাইট আনসার্স টু দিস কোয়েশ্চেন্স। ডিসকাস ইন গ্রুপস তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে গ্রুপ করে করতে পারো, আপাতত আমি তোমাদের বন্ধু হয়ে তোমাদের সাথে করছি। Why did some people have little or no patience when the ferry boat was in danger of sinking? দেখো বন্ধুরা, এই যে এতগুলো লোক যে নৌকা ওঠার চেষ্টা করছিল তারা কিন্তু বুঝতে পারছিল যে হ্যাঁ নৌকাটা এখন ডুবে অবস্থা, ডুবে যাওয়ার মতো অবস্থা, তাও আমরা এই নৌকায় উঠছি, তারা কিন্তু বুঝতে পারছিল। তারপরও তারা কেন উঠলো বলো তো? আমি কিন্তু তাদের মনোভাবটি একটু আগে পড়ে এসেছি। আমরা পড়েছিলাম যে আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে আসছিল, ওয়েদারটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছিল। তো তারা ভাবলো যে হ্যাঁ ওয়েদারটা খারাপ হওয়ার আগে, অন্ধকার হওয়ার আগে আমাদেরকে নৌকাটা ইউজ করে নদী পারাপার করতে হবে। সো দ্য আনসার ইজ, আই থিঙ্ক দ্য পিপল ওয়ার অ্যানশিয়াস অফ দ্য রাফ ওয়েদার, সো দে ওয়ার ইন আ হারি টু রিচ হোম। নো মোর, এখানে আরেকটা ই মিসিং আছে। নো মোর প্লিজ ওয়েট, হু সেড দিস, এক্সপ্লেন ইন 2 to 3 সেন্টেন্সেস। ওকে, তো নো মোর প্লিজ ওয়েট, এটা আমরা প্যাসেজটা একটু ঘুরে আসলে আবার দেখতে পাবো। এটা কিন্তু বোটম্যান বা মাঝি বলেছিল। সে বলছিল যে আর না প্লিজ অপেক্ষা করুন, দয়া করে অপেক্ষা করুন। মাঝি একথা কেন বলছিল? হু সেড দিস? সো দ্য আনসার ইজ হু সেড দিস? দ্য বোটম্যান সেড দিস। এক্সপ্লেন ইন 2 to 3 সেন্টেন্সেস। এখন আমরা বলি যে আচ্ছা সে বলেছিল যে সেটা কেন বলেছিল, এক্সপ্লেন করি আমরা। এক্সপ্লেনেশনটা এরকম, দ্য বোটম্যান saw that his boat was already overcrowded. He was afraid that his boat would sink. So, he requested the people not to get on board. Answer the questions below. If we have too many passengers at a bus or train station, what may happen? যদি একটা বাস স্টেশন বা ট্রেন স্টেশনে অনেক বেশি প্যাসেঞ্জার থাকে তখন কি হতে পারে? বন্ধুরা, এটার কোনো পার্টিকুলার আনসার আমাদের প্যাসেজে নেই, কিন্তু আমরা একটু ক্রিয়েটিভভাবে চিন্তা করে আনসারটা দিতে পারি। কীরকম হতে পারে বলো তো? আনসারটা হতে পারে, if there are too many passengers at a bus or train station, it will become crowdy, noisy. Also, accidents may occur if they don't hesitate to get on the roofs or of the trains or buses. তো যদি একটা ট্রেন স্টেশনে অনেক বেশি মানুষজন হয়ে যায় তখন দুটো সমস্যা হতে পারে। অলরেডি তো ওভারক্রাউডেড হচ্ছে, যে অনেক বেশি ধাক্কাধাক্কি হবে, ঠেলাঠেলি হবে। তার থেকে বেশি সমস্যা হলো যদি সবাই একটা ট্রেনে বা একটা বাসে করে যাওয়ার চেষ্টা করে, যেরকম আমাদের ঈদের সময় হয়ে থাকে, তখন কিন্তু দেখা যায় যে ট্রেনের ছাদে, বাসের ছাদে করে যাওয়ার চেষ্টা হচ্ছে। তখন কিন্তু কেউ যদি ট্রেন থেকে পড়ে যায়, বাস থেকে পড়ে যায়, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ইফ উই হ্যাভ টু মেনি পিপল ইন ভিলেজ, টাউন, সিটি, হোয়াট উইল হ্যাপেন? এটি কিন্তু আরেকটু বড় পরিসরে আমরা চিন্তা করছি যে ঠিক আছে, একটা শহরে বা গ্রামে যদি অনেক বেশি মানুষ থাকে তখন কি সমস্যা হতে পারে? বন্ধুরা, এ ধরনের রচনা কিন্তু আমরা অনেক সময় লিখে থাকি বা আমরা অনেক সময় রিসার্চ করে থাকি যে ওভার পপুলেশনের সমস্যা কী কী। ওভার পপুলেশন হলে বন্ধুরা আমাদের যে রিসোর্সেস আছে সেই রিসোর্সেসগুলো আস্তে আস্তে কমে আসবে। যেমন আমাদের আশেপাশেই যেই অ্যাগ্রিকালচারাল ল্যান্ড, যে কৃষি করার জন্য যে জমি রয়েছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে আসবে। যদি একটা জায়গাতে অনেক বেশি মানুষ থাকে, তাদেরকে খাওয়ানোর জন্য আমাদের কিন্তু বেশি বেশি অ্যাগ্রিকালচারাল ল্যান্ড লাগবে, আর সেগুলো আস্তে আস্তে কমে আসবে। আর কী কী সমস্যা হতে পারে? একটা জায়গাতে যদি অনেক বেশি মানুষ থাকে তখন তারা অনেক বেশি ওয়েস্ট প্রডিউস করবে, অনেক বেশি ময়লা আবর্জনা সেখান থেকে আসবে, সেগুলো নিষ্কাশন করা কিন্তু এক ধরনের একটা সমস্যা হয়ে দাঁড়ায়। সেগুলো ভালো করে ম্যানেজ করাটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এই যে আমাদের ঢাকা সিটিতে আমরা বিভিন্ন জায়গাতে দেখতে পাই, অনেক জায়গাতে এরকম অনেক অনেক ময়লা স্তূপ করে রাখা হয়েছে, তো সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ। আরেকটা সমস্যা হচ্ছে যে পলিউশন। এই যে আমরা এতজন মানুষ যদি একটা জায়গাতে একসাথে বসবাস করি, তাহলে দেখা যাচ্ছে বেশি বেশি গাড়ি ব্যবহার হচ্ছে, এসি ব্যবহার হচ্ছে, অন্য মেশিনস ব্যবহার হচ্ছে, তখন দেখা যাচ্ছে সেগুলোর জন্য অনেক বেশি পপুলেশন একটা পার্টিকুলার সিটিতে হয়ে থাকে। যেরকম আমরা দিল্লিতে দেখেছিলাম কিছুদিন আগে, যে ওখানে কিন্তু পলিউশনের খুব বড় একটা সমস্যা দেখা দিচ্ছে। সো দিজ আর সাম অফ দ্য প্রবলেমস দ্যাট উই ক্যান ফেস ইফ দ্যার আর টু মেনি পিপল ইন এ ভিলেজ, টাউন অর সিটি। তোমরা তোমাদের মতো করে এই কোয়েশ্চেন নাম্বার 1, 2, 3 লিখে ফেলতে পারো। আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, খুব লম্বা একটা লেসন মনে হলো আমরা করলাম। এই লেসনটিতে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী লেসনে তোমাদের সাথেই পাবো এই আশা ব্যক্ত করে আজকে লেসন এখানে শেষ করছি। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।